এলজি। এলজি কত লিটার? এটা আপনার হলো 208 লিটার। ভিতরে দেখি। পোস্টের উপরে হলো ডিপ, নিচে নরমাল। পকেট টকেট সবকিছু ওকে? সবকিছু ওকে আছে। কন্ডিশন কেমন আছে? 100% ফুল ওকে। সামনে Okay. খালি রং করা। আর দাম কেমন চাচ্ছেন? এটা দাম চাচ্ছি হলো 10,000 টাকা না, একদম 9,000 টাকা। 9000 ফাইনাল 9,000 টাকা। ভাই প্রত্যেকটা ভিডিওতে আপনারা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে থাকেন, আজকের ভিডিও থেকে আছে? A to Z থাকবে ইনশাআল্লাহ। আছে? হ্যাঁ। 64 জেলায়? 64 জেলাতে। আচ্ছা, এক একটা ফ্রিজ যদি কেউ অর্ডার করতে চায়, ঢাকার বাইরে যাইতে হলে কত টাকা অ্যাডভান্স এই করতে হবে? ফ্রিজটা যদি কেউ অর্ডার করে সর্বনিম্ন 1500 টাকা অ্যাডভান্স করতে হবে। 1500 টাকা আর অ্যাডভান্স যদি করলে এটা যে কেউ যদি মনে করেন অর্ডার করে মিনিমাম 10,000 টাকা দিতে হবে। মানে ফ্রিজ অনুযায়ী? হ্যাঁ, ফ্রিজ অনুযায়ী। আচ্ছা, তার মানে ফ্রিজের জন্য এটা ফ্রিজ থেকে মাইনাস হয়ে যাবে ওই টাকাটা, যেটা অ্যাডভান্স করবেন ফ্রিজ থেকে মাইনাস হয়ে আচ্ছা, যাবে। ফ্রিজের জন্য 1 টাকাও দেওয়া লাগবে না? না না।